নাচে নাচে পান দিয়ে খেতে হয় সুপুরি। আমি একটা ফুল দিয়ে ভরা পাখি, কতগুলো পাখি। আজ 3 দিনে আমারটাই হবে, চ্যালেঞ্জ হবে, চ্যালেঞ্জ। আম্মা আমার দিকে 3 দিনে আমারটা চ্যালেঞ্জ হবে। জি মানে আঁকা, তারপর কবিতা আর কি জানি না, আঁকা কবিতা তারপর তো জানি না। এই দেখো বই সব দেখাচ্ছে। আলো এটা কমলার মতো, আমি খাবো। খেলে তো পান্তার মতোই লাগবে, তা কিন্তু এটা পাতা দিয়ে খেতে হয়। ওইদিকে যাও বাবু, ওইদিকে যাও। চলো আসো, এদিকে আসো, আসো চলো দৌড়াই। সব পাখি তাড়াতাড়ি বাসায় যাচ্ছে। ওই যে বৃষ্টি আসছে, দেখো না, এই রকম মেঘ। আমরা বৃষ্টিতে গোসল করব। কত মেঘ। আমরা বৃষ্টিতে গোসল করব। ওটাতে দাও তো, ওই যে অন করা আছে সেটা দাও। কি করছিস তুই এখানে? এটাতে চাপ দাও। নো জিনিস শেখাই দিতে চাপ নো দিবা তো, তাহলে দেখাবো, একটু মজা হবে। ওরে আসো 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 আসো। আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁড়া দাঁড়া দাঁড়া। রোজা থাকে কি 2 বেলায় রান্না হয়, সকালে আর সন্ধ্যায়। এটা দিবে নাও। না বুড়ু ওকে ওকে, এই যে দেখাও তো ওকে। ওকে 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 দেখাও। ওকে ওকে দেখাও, ওকে দেখাও। ওকে
এসো এসো। এসো এসো, বৃষ্টি আসছে, এসো। আচ্ছা এসো এসো, এসে টাটা দাও। আচ্ছা এসে টাটা দিয়ে দাও। বুড়ুকে ডাকো, বুড়ুকে নিয়ে আসো। Thumbs up and subscribe to our channel. টাটা টাটা দাও। টাটা। আমরা এখন বৃষ্টিতে গোসল করব, তোমরাও এসো। আর বুড়ো টাটা দাও। করো প্লিজ। শুভরেখা মিস কই টাটা দাও।